হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। দিস ইজ সিম্বা অ্যানিমালস ফ্রম ডগোসাইজ। তো আজকের স্টোরিটা হচ্ছে পাবনাতে একজোড়া পেঁচা একটি নারকেল গাছে বাসা বাঁধে। বাসা বাঁধার পর সেখানে দুইটা ফুটফুটে পেঁচার বাচ্চা জন্ম নেয়। অ্যান্ড অ্যাজ উই অল নো, মানুষ ভাবে যে পেঁচা হচ্ছে অশুভ, যার কারণে ওই গাছটাকে কেটে ফেলা হয় এবং পেঁচা জোড়াটা গৃহহীন হয়ে পড়ে। বাচ্চা দুটোকে তারা তুলে নিয়ে পুকুরে ফেলে দেয়। তো সেখানে একটা লোক ছিল যার এইসব দেখে মায়া লাগে, সে পেঁচার বাচ্চা দুটোকে তুলে আনে এবং আমাদের কল দেয় ডগোসাইজকে। তার সাথে আমি কন্ট্যাক্ট করে পরবর্তী পাবনা থেকে ঢাকায় উনি আমাকে পেঁচার বাচ্চা দুটি পাঠায়। পেঁচার বাচ্চা দুটি মাসাল্লাহ খুব সুন্দর ছিল, কিন্তু ওদের সাদা পায়খানা হয় কারণ ওরা 2 দিন যাবৎ কিছু খায়নি। পেঁচা দুটির বয়স 3 or 4 উইকস। আমার মনে হয় যে এদের বেশি সময় লাগবে না, এরা খুব দ্রুতই উঠতে শিখে যাবে। যেহেতু ওরা বাচ্চা ছিল আর বেবি নিডস মোর ফুডস দ্যান দি অ্যাডাল্টস, তাই আমি ওদের খাবারের পরিমাণটা বাড়িয়ে দিই। পেঁচা হচ্ছে নিশাচর পাখি, তো এদের নার্ভ সিস্টেম কাজ করা শুরু করে হচ্ছে রাত্রেবেলা থেকে। ওরা বেশ দুর্বল ছিল, যার কারণে রাত্রেবেলাও ওদের মধ্যে সেই দুরন্তপনা ছিল না। ওরা কিছুটা দুর্বল থাকায় নিজেরা নিজে খেতে পারে না, তার কারণে আমি ওদের খাইয়ে দিই। তো ঠিক মতো খাবার পেলে আশা করা যায় ওরা সুস্থ হয়ে আবার বনে ফিরে যাবে, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে ও আর ওর বাবা মাকে ফিরে পাবে না। অ্যান্ড আফটার 3 days আই গট এ গুড নিউজ। রাত 2টার দিকে একদিন আমি বারান্দায় গেলে দেখতে পাই যে পেঁচা দুটি বেরোয় গিয়েছে। অ্যান্ড দিস ইজ দ্য সিমটমস যে ওরা সুস্থ হচ্ছে। মানুষ এদের দেখলে মারে, লাঠি দিয়ে পিটায়, কিন্তু এদের দেখলে আমার মায়া ছাড়া কিছুই আসে না। লক্ষ্মী চেহারা, তার জন্য এর নাম লক্ষ্মী পেঁচা। রাত্রেবেলা এখন ওদের মধ্যে প্রায় ভালোই চঞ্চলতা দেখা যায়, কিন্তু আমি ওদের এখনই ছেড়ে দিচ্ছি না। আমি আরও 2 দিন রাখবো ওদের এক্সট্রা কেয়ারের জন্য। যেহেতু ওরা বাচ্চা, তো খাবার শেষে একটু ভালোবাসা ও আদর ওদের জন্য প্রাপ্য। মানুষ এদের দেখলেই আঘাত করে, বলে যে লোকালয়ে চলে এসেছে। তাই আসলে ওরা লোকালয়ে চলে আসেনি, আমরা ওদের বাসস্থানে চলে গিয়েছি। আমরা ওদের ঘরবাড়ি কেটে আমরা আমাদের নিজেদের বাসস্থান তৈরি করেছি। একদিন সকালে ঘুম থেকে উঠে আমি বারান্দায় গেলে দেখতে পাই যে আমার একটা বার্নি বেবিস আমার গাছের উপর বসে আছে। অ্যান্ড আই থিঙ্ক দিস ইজ দ্য টাইম ওদেরকে রিলিজ করার। রাত্রে আমি ওদের রিলিজ করার জন্য নিয়ে যাই এবং প্লেসটা হচ্ছে মিরপুর বোটানিক্যাল গার্ডেন, বিকজ ওইদিকে রাত্রে মানুষের চলাফেরা নেই অ্যান্ড অলসো অনেক গাছপালা রয়েছে। After 7 days of treatment, now they are okay and they are going to release. And দোয়া করবেন ওদের জন্য যাতে ওরা সুস্থ থাকে, ভালো থাকুক পৃথিবীর সকল প্রাণ। ভালো লাগলো ভাই, দেন এদিকে